এটা ভার্টিক্যাল ওয়াল আছে, 16 mm রড দেওয়া হয়েছে এবং বাইন্ডার হাতে দেওয়া হয়েছে। এই যে হঞ্চ বার দেওয়া হয়েছে, দেখুন দুই দিকেও হঞ্চ বার করা হয়েছে। আগে র্যাপ ফাউন্ডেশন কমপ্লিট করা হবে, সেই জন্য রড বাইন্ডিং করা হচ্ছে। দেখতে পাচ্ছেন বটমে মেন বার দেওয়া হয়েছে এবং স্টারও দেওয়া হয়েছে।